আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি একেবারে সুন্দরবনের কাছাকাছি আকাশলীনা ইকো ট্যুরিজম সেন্টার, যেটি সাতক্ষীরা জেলার সর্বদক্ষিণে অবস্থিত শ্যামনগর থানার মুন্সিগঞ্জ নামক স্থানে। তো এখানে এই পার্কটিতে ইকো পার্কে দাঁড়িয়ে আপনি সুন্দরবনকে অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তো এখানে যেতে হলে আপনাদের আসতে হবে একেবারে সাতক্ষীরা জেলার সদর হতে সাতক্ষীরার সর্বদক্ষিণে মুন্সিগঞ্জে। তো আপনারা বাস যোগে মোটরসাইকেলে সরাসরি একেবারে মুন্সিগঞ্জে বাসে যেতে পারেন। তো সাতক্ষীরা হতে মুন্সিগঞ্জের ভাড়া পড়তে পারে বাস যোগে প্রায় 120 থেকে 30 টাকার মতো। তো তারপরে ওখান থেকে আপনারা ভ্যানে 10 টাকা দিয়ে একেবারে ইকো ট্যুরিজমের সামনে পৌঁছাতে পারেন। তো আপনারা যারা একটু নিরিবিলি মনোরম পরিবেশে ঘুরতে চান তাদেরকে আমি রিকমেন্ড করব সরকারি যে ছুটির দিনগুলো আছে এই দিনগুলো ছাড়া আসার জন্য, কারণ সরকারি ছুটির দিনগুলোতে একটু ভিড় অন্য দিনের তুলনায় তুলনামূলক বেশিই হয়ে থাকে। তো আমি আর আমার বন্ধুরা আর ছোটো ভাই মিলে আজকে বাইকে করে যাচ্ছি। যেহেতু আমাদের বাইক আছে এই জন্য আমরা সরাসরি বাইকে চলে যাচ্ছি। তো আপনারা যাদের বাইক নাই তারা বাস যোগে সরাসরি একেবারে মুন্সিগঞ্জ বাজারে চলে আসতে পারেন। এখান থেকে ভ্যানে 10 টাকা দিয়ে চলে যাবেন সোজা ইকো ট্যুরিজম পার্কে। নীল আকাশ আর রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা যাচ্ছি। হয়তো আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। আর সামনে যে বাজারটি দেখছেন এটি মুন্সিগঞ্জ। এই বাজার থেকে বাস থেকে নেমে 10 টাকা ভ্যানে বা ইজি বাইকে আপনারা সরাসরি ইকো ট্যুরিজম পার্কে চলে যাবেন। তো এই বাজারের একটু সামনে ডান পাশে আছে হচ্ছে আপনার ফরেস্ট অফিস। তো যারা সুন্দরবন যেতে চান ওখান থেকে পারমিশন নিয়ে নৌকা ভাড়া করে সরাসরি এখান থেকে সুন্দরবনের ভিতরে চলে যেতে পারেন। তো আজকে আমরা সুন্দরবনের ভিতরে যাব না, পাশে যে ইকো ট্যুরিজম পার্কটি আছে এখান থেকেই উপভোগ করব। অন্য একটি ভিডিওতে সুন্দরবনে নিয়ে একটি অভিযান থাকবে, সেটি আপনাদেরকে দেখাবো। তো ফাইনালি আমরা ইকো ট্যুরিজম পার্কের একেবারে কাছাকাছি চলে এসেছি। আর আপনারা যারা বাইক বা গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য রয়েছে পার্কিংয়ের সুব্যবস্থা। ফাইনালি আমরা আকাশলীনা ইকো ট্যুরিজম পার্কে চলে এসেছি। তো পার্কে প্রবেশ করতে হলে আপনাদের টিকিট মূল্য দিতে হবে জন প্রতি 20 টাকা করে। আর পার্কিংয়ের জন্য যে হিউজ স্পেস আছে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা বাইক গাড়ি সব কিছুই পার্ক করতে পারবেন। তো মোটরসাইকেল পার্কিংয়ে 30 টাকা করে নেয়, আর গাড়ির ক্ষেত্রে হয়তো 100 থেকে 150 টাকার মতো নিতে পারে। আর টুকটাক আপনারা দেখতে পাচ্ছেন স্ট্রিট ফুড আছেই, আর সাথে দুটি ডিপার্টমেন্টাল স্টোর আছে, এখানে আপনারা যাবতীয় আপনাদের খাবার দাবার পেতে পারেন। তারপরে আমরা টিকিট সংগ্রহ করার পরে আমরা এখন ভিতরে প্রবেশ করব। আমরা 4 জন ছিলাম, এজন্য 4টা টিকিট কেটেছিলাম। তো এটাও আপনি বলতে পারেন কাইন্ড অফ মিনি সুন্দরবন, কারণ সুন্দরবনে যে গাছগুলো থাকে এখানেও সেই একই গাছগুলাই পাবেন। তো এই ইকো পার্কটা সত্যি অসাধারণ সুন্দর ছিল। তো প্রথমে আমরা ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে এখানে আমরা ছোট ছোট কটেজ পাবেন। কটেজগুলো আগে একটা সময় ভাড়া দেওয়া হতো রাত যাপন করার জন্য। তো তবে এখন আর কি বন্ধ আছে এই সুবিধাটি। তো ভবিষ্যতে হয়তো এই ইকো পার্ক ট্যুরিজম কর্তৃপক্ষ হয়তো এটা আবার পুনরায় চালু করতে পারে। তো চলুন আগে একটু আমরা ইকো পার্কটা একটু ঘুরে দেখি। তো তারপরে প্রথমে আমরা পার্কের একদম শেষ মাথার দিকে যাওয়ার চেষ্টা করব, যেখানে আছে আপনার পার্কের শেষে নদীটা পার হলেই সুন্দরবন। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। আর দেখতে পাচ্ছেন আমার 2টা বন্ধু আর ছোট ভাই, ওরা আগে আগে যাচ্ছে আর আমি পিছনে যাচ্ছি। ওয়াও, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, জাস্ট মাইন্ড ব্লোয়িং প্লেস। সো আপনারা আসেন, আমাদের সাতক্ষীরায় ঘুরতে আসেন। আকাশলীনা ইকো ট্যুরিজম পার্কটি সত্যি অসম্ভব। আর এই যে ওয়াকওয়েটা দেখছেন, এই ওয়াকওয়েটা একদম পার্কের শেষ মাথায় গিয়েছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটা নদী দেখা যায়, নদীর ওপারে ওই যে গাছগুলো ওগুলো ওখান থেকে সুন্দরবন আর কি শুরু। তো আপনারা যারা সুন্দরবন যেতে চান তারা হচ্ছে সরাসরি মুন্সিগঞ্জ এসে এখান থেকে ফরেস্ট অফিস থেকে অনুমতি পাওয়ার পরে ট্রলার ভাড়া করে সোজা সুন্দরবনের গহীনে চলে যেতে পারে।
তো আমরা একদম শেষের দিকে চলে এসেছি, আর ওই যে সামনে দেখতে পাচ্ছি দ্য ওয়ার্ল্ড মোস্ট হেরিটেজ সাইট সুন্দরবন, দ্য কার্বন কিলার। সত্যি অসম্ভব সুন্দর ছিল এই জায়গাটা, আমার কাছে সেরা মনে হয়েছে এই ভিউটা। আর ওই যে দূরে নৌকা দেখতে পাচ্ছেন, এগুলা সবই সুন্দরবনে যাওয়ার জন্য রেডি। আর ওখানে আর কি ফরেস্ট অফিস। তো ভিডিও শুরুতে আপনারা দেখিয়েছি ওখানে কিভাবে যাবেন। তো এখন আবার আমরা পার্কটি আবার একটু ঘুরে দেখব। তো আকাশটা অনেক মেঘলা ছিল, জানি না কখন বৃষ্টি চলে আসবে। তারপরে এখানে ঘুরে দেখতে দেখতে হঠাৎ দেখি বৃষ্টি চলে আসছে। তারপরে আর কি ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম। বৃষ্টির সময় এই জায়গাটা যে অনেক সুন্দর লাগতেছিল, তো আমি আর কি এতটাই সুন্দর ছিল যে ছাতা নিয়ে হেঁটে হেঁটে ভিডিও করার জন্য বের হয়ে গিয়েছে। তো চলুন ওয়াকওয়ে দিয়ে হেঁটে যাই আর বৃষ্টিটা উপভোগ করি, আর আপনারাও আমার সাথে উপভোগ করুন।
বৃষ্টিতে হাঁটতে যে আমার কি ভালো লাগতেছিল সেটা বলে বোঝানো যাবে না। এই জায়গায় বৃষ্টির সময় না অনেক সুন্দর লাগতেছিল। তো এখন আমরা সবাই আবার ফিরে আসছি ফ্রন্টের দিকে। এখান থেকে বামে যাব, বামে যে ওয়াচ টাওয়ারটি আছে ওখানে যাওয়ার চেষ্টা করব। ওয়াচ টাওয়ারে গেলে আপনারা সুন্দরবনটাকে খুব সুন্দরভাবে দেখতে পাবেন এখান থেকে। এই জন্য একটু ওয়াচ টাওয়ারের দিকে যাওয়ার চেষ্টা করব। এই যে ওয়াকওয়েটা দেখছেন, এই ওয়াকওয়ে দিয়ে হেঁটে গেলেই আর কি আশা করি ওয়াচ টাওয়ারে যেতে পারবো। দেখা যাক সামনে কি আছে। ওই যে আমরা দেখতে পাচ্ছি অনেক বড় লম্বা একটা ওয়াচ টাওয়ার। ওই যে দূরে আমরা একটা নৌকা দেখতে পাচ্ছি, ওখানে দেখি ওই নৌকাটা মনে হয় অনেকে ওই নৌকাটা নিয়ে সুন্দরবনের ভিতরের দিকে যাচ্ছে। আর একেবারে সুন্দরবনের কোল ঘেঁষে নৌকাটি যাচ্ছে। সামনে এই যে নদী পার হয়ে সুন্দরবন, আর এই যে সেই ওয়াচ টাওয়ার। বাট আমরা যখন হেঁটে ওয়াচ টাওয়ারের দিকে যাওয়ার চেষ্টা করছিলাম, আনফর্চুনেটলি এসে দেখি ওয়াকওয়েটা মাঝখান থেকে ভাঙা, যাওয়ার কোনো উপায় নাই। দেখতেই পাচ্ছেন যেতে হলে আমাদেরকে একেবারে কাদামাটি মেখে ভিজে তারপরে যেতে হবে। সো যাওয়াটা কোয়াইট ইম্পসিবল ছিল, এই কারণে আর ওয়াচ টাওয়ারে যাওয়া হয়নি। তো আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব এইটা যেন আবার ঠিকঠাক করে, যাতে মানুষ ওয়াচ টাওয়ারে গিয়ে সুন্দরবন এবং এই ইকো পার্কটিকে অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারে।
তো তারপরে ওদিকে ঘোরাঘুরির পরে আমরা আবার ফ্রন্টের দিকে চলে আসি। আর এর ভিতরে যে কেওড়া গাছগুলো ছিল, এতে এত পরিমাণে যে কেওড়া ধরছে, মাই গড, অনেক অনেক। তো আমি এই ইকো পার্কটি সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। তো আপনারা ইকো পার্কে আসতে হলে আপনাকে আসতে হবে সাতক্ষীরা জেলার একদম দক্ষিণে অবস্থিত শ্যামনগর উপজেলার মুন্সিগঞ্জে। তো এখানে আসলে আপনারা সাতক্ষীরা সদর হতে বাস চোখে বা মোটরসাইকেলে 100 থেকে 150 টাকায় ভাড়ায় সরাসরি এই ইকো পার্কে চলে আসতে পারেন। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।